হে গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সাজবো সাজাবো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আই হোপ আপনারা সবাই খুবই ভালো আছেন। সো আজকে আর আমি আমার বোন আজকে যাচ্ছি রেলওয়ে গার্ডেন, তাই তো তো চলো আজকের ব্লগ স্টার্ট করা যাক। আর সবাইকে এগেইন গুড মর্নিং। অ্যান্ড চলো আজকের ভিডিও ওখানে কি হলো, কীভাবে কি এনজয় করলাম, সমস্ত কিছু তোমাদেরকে আপডেট দেবো। সো চলো চলো যাওয়া যাক। এ দেখো, হাই বলো। হাই। হ্যাঁ চলো চলো। গাইজ, সো আমরা এখনও পৌঁছাতে পারিনি রেলওয়ে গার্ডেনে। আমরা এখন আছি আপাতত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, কারণ বোনের কিছু কাজ ছিল। সো কাজটা সে কমপ্লিট করে আমরা ঢুকবো। সো চলো তারপরে কি হয় দেখা যাক। আর এখন আমরা আছি কোথায়? টেক মার্কেটে আছি। সো চলো ওখানে যাওয়া যাক, ওখানে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি। এবার ঢুকবো পার্কে, দেখি টিকিট কাউন্টারে যাই, টিকিট কাটি, দেন তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো চলো, এই দেখো চলে এসেছি। ডিং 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 ডিং। সো দেখো দেখো, আমরা এখন যাচ্ছি। অনেক বড় পার্ক। হ্যাঁ, এদিকে র্যাবিট আছে, আসো। চলো চলো চলো।
গাজর আনলে ভালো। হ্যালো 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 গাইস, বলো গাইস, আমাদের আমাদের ইউটিউবের মেম্বারদেরকে হাই বলো, একটু হাই বলো। ওলি বাবালি কি খাইলে? এটা সাইডে আছে। আমি আছি। সব গাছে নাম লেখা আছে। ওই গাছের ওই পাশে পরে যাব আমরা। হ্যাঁ। ওই পাশে পরে যাব, আগে এদিকে চলো। বাবা, কি আচ্ছা, দূর। ওয়াশরুমে যাবে? চলো ওই তো চলো, আগে। সোজা পিঙ্কি। এদিকে না, পিঙ্কি। দাঁড়াও। আচ্ছা, এগুলো ওয়াশরুম মনে হয় ছোটোখাটো। এদিকে আসো তো, ওইদিকে যারা যেতে মানে এখানে দেখো লাইটিং এর সিস্টেম করেছে এখন। দেখো, কিন্তু হ্যাঁ, সন্ধ্যায় হলেই কত লোক আসছে ঘুরতে না। ওদিকে রোজ গার্ডেন দেখে। ওই দেখো কত এটা রোজ গার্ডেন, পুরো ফুলে ভর্তি না, কি সুন্দর লাগছে। পুরোটাই রোজ আছে, আর কিছু না। দেখো আপনি কিছু বলতে চান? হ্যাঁ বলুন। আর বলবো, ঘুরে হ্যালো গাইস, মাস্কটা খোলো না। গরমে পাচ্ছি না মাছটা। এতগুলো রোজের মিডিলে একটা রোজ আমাদের এখানে আছে। কি রোজ? তুমি রোজ। ও মাই থ্যাংক ইউ, থ্যাংক ইউ। ঠিক আছে, না, আস্তে ধীরে ধীরে যাবেন। কি দারুণ রোজগুলো। এরকম করে পিকচার তুলতে পারেন, তাই না? হ্যাঁ। হ্যালো গাইস, এটা ফার্স্টে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম কে না কে। এদিকে দেখো অনেক জায়গা আছে ঘোরার, স্লিপার আছে বাচ্চাদের জন্য, খুব সুন্দর জায়গা। এদিকে টয়লেট আছে দুটো, লেডিস টয়লেট আর জেন্টস টয়লেট। কোথায়? আচ্ছা, ওটাই চলো। ওদিকে টয়লেট। হ্যাঁ, বাচ্চাটাকে কিউট। বাহ, এখানে কি করার জন্য? গজল করার? এগুলোতে এসে উঠতাম আগে ছোটবেলায়। এখানে তোমরা ধেই ধেই করে নাচ করতে পারো। স্টেজ। জানি না কি ওটা, স্টেজই তো ওই হবে। দেখো, ওইদিকে যাবো। হ্যাঁ, আই লাভ খড়গপুর। অনেক চিন্তা দিলাম। হুই, হাই, হ্যালো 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 বলে দাও, হ্যালো। চলো চলো, হ্যালো হ্যালো, বাই বাই বাই। বলো, এখানে এসে ইউটিউব, বাই বাই।
বসার জন্য। ওইদিকে বসো। তুমি ওঠো না, তো আমি বসবো কি করে? ওরে বাবা, থাক, ওকে পরে ওঠাবো। আমি নামবো কি করে ভগবান? তোমার বাড়িতে আরে চলো, আমার হচ্ছে না না। বসো। বসবো থাক, হবে না আমার পেট। হচ্ছে না কেন? দাও দাও, ওরকমই থাকো, দাও। এত কি গো, তোমার ওয়েট আর আমার ওয়েট হচ্ছে না কেন? সেম সেম। ও মাই গড, উপর দিয়ে যাস। ওইদিকে দেখো। এই তো তাড়া করবে না তো? না না, তারা করবো, অত সাহস আছে? না আমি যাবো না বাবা, তাড়া করে। আমি শুনেছি তাড়া করে। দেখা হাউস আছে ওইদিকে। আমি পরে যাবো, তোমার ডাক হাউস। হুম, তাড়া করে। পায়েল পালিয়েছো। ও ওইদিকে ডাকছে না ওই জন্য। আমি কি করে যাবো? এ তো পেছন। তালা করে। সরি। আরে আসবে, পালাও পালাও। কিচ্ছু করবে না, ওই দেখো ক্রোকোডাইল। এটা যাওয়ার রাস্তা নেই তো আর, মানে নো এন্ট্রি ইনসাইড। ওখানে এন্ট্রি হবে না। গোলা, আরে লেখা আছে এখানে ঢুকতে পারে। চলো নাকি একটা লেখা আছে এর মধ্যে। এরকম, ঠিক ইয়েতে প্রকৃতির সাথে আছে। দেখা হাউসগুলো
কি সুন্দর পাগুলো পেছনে হিলেছে। ওরা জানো কিভাবে সাঁতার কাটে? কিভাবে? তুমি একটু সাঁতার কেটে দেখে দাও ওখানটা। জানো জানো কি না, ওদের যে পায়ের যে পাতাগুলো ওটা তো জোড়া জোড়া না, হুম, ওইটা দিয়ে একটু দেখিয়ে দাও না। এরকম না না, এরকম না, জলে নেমে। না না, এরকম না, জলে নেমে। চলো কোথাও গিয়ে বসা যাক একটু। না, ওদিকে আর নেই। এদিকে ক্যান্টিনও পাবো, মানে আপনি খাবার চাইলে ভেতর থেকেও নিতে পারেন, ঠিক আছে। সো অনেক হেঁটেছি, হেঁটে হেঁটে ক্লান্ত। এখন আমি আর বোন কিছু খাবো। তো খাবার বলতে গেলে এখানে স্যান্ডউইচ বলেছে, আমি তো খাই না। ডিম টোস্টও আমি খাই না, ডিম কিন্তু খেতে তো হবে, খিদেও পাচ্ছে। ঘর থেকে খেয়েও এসেছিলাম, এখন আবার এত হেঁটেছি বলো, দিয়ে বন্ধ করো। এই যে খাও, এই যে চলো আমরা খেয়ে নিই, দিয়ে পরে কথা বলি। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আর বেশি টাইম নেই। অলরেডি কটা বাজে? কটা বাজে? দুটো বাজে। আর আধ ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে যাব। ওই যে দেখতে পাচ্ছ, ওই দিকটা একটু যাই, ঘুরি। আরে দোলনা না, হেঁটে হেঁটে যাবে না আর কি? কোথায় যাবে? একটু। আর ওইদিকে কি জায়গা আছে কিছু? সেই একই, এরকমই রাস্তা পাবে তুমি। হ্যাঁ একই, আর কি বলবো। ঠিক আছে চলো, দোলনায় বসি আর একটু ভিডিও বানাবো। কোথায় ভিডিও বানাবো? নিশ্চয়ই এসব জায়গা আছে, কি করতে এগুলো এখানে বানাবে। অনেক, আজকে আর ঘুরে শেষ করতে পারবো না মনে হচ্ছে। হ্যাঁ, এখানে আমরা একটু দোলনাতে দুলি। চলো দোলো, দোলন দোল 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 দোলনি, এটাতে বসো। রাঙা মাথায় চিরুনি, বর আসবে না এক্ষুনি, নিয়ে যাবে না তক্ষুনি। না, বর তো এখন আসছে না, তাই তো। চলো জোরে জোরে দোলো, তারপরে ধপাস করে আমি দেখতে চাই তুমি নিচে পড়বে। চলে আসো। বাই বাই। আমাদের ঘোরা কমপ্লিট।
দু একটা রিলস বানিয়েছি, টাইমের অভাবে কোথাও পুরোটা ঘুরতে পারিনি। আর কিছু জায়গায় ঘুরেছি, যেগুলো ঘুরেছি ভিডিও করেছি, তো আপনারা দেখতেই পেলেন। আর আই হোপ আপনাদের ভিডিও পছন্দ হয়েছে। কিছু আপডেট দেওয়ার থাকলে আমি বাকিটা বাড়ি গিয়ে কথা বলছি। সো চলো, আর আমরা এখন ফিরে যাচ্ছি। হ্যাঁ, তো গাড়ি নেবো, দিয়ে বেরিয়ে যাবো। চলো, বাই বাই। বাই বাই বলো। বাই বাই। সেই গাইস, এখন বাজে প্রায় 4:30 বাজতে যায়। আমরা একটু আগে পৌঁছেছি। দেন আমি ফ্রেশ হয়ে তারপরে ভিডিও করতে বসলাম। সো যেগুলো বলে দেওয়ার সেগুলো হচ্ছে, এখন আপনারা সবাই যেতে পারেন, সবার জন্য পার্কটা। আর যারা বেসিক্যালি মানে কেজিবিতে থাকেন তারা তো বুঝতেই পারবেন যে রেলওয়ের পার্কে আপনারা গেছেন। যারা জানি তাদের জন্য বলবো যে না, আপনারা সবাই যেতে পারেন। আই থিঙ্ক আপনারা দেখেওছেন যে ফ্যামিলি ওখানে যাওয়া আসা মানে যায়, ফ্যামিলিরাও যায়। আর ফার্স্টে আমাদের কিছু মন খারাপ হয়েছিল, কারণ যখন ঢুকছিলাম টিকিট কাউন্টারে আমাদের কিছু প্রবলেম হয়েছিল। মানে ওনার বিহেভিয়ার খুব একটা ভালো লাগেনি। মানে তুই করে দিয়ে কথা বলছিল। দেন বলছে মানে মানে একটু মুডটা অফ হয়ে গেছিলো। দেন ওই ভিডিও আমি করিনি, আপনাদেরকে দিইনি, কারণ মানুষের ব্যবহারটা উনি আমার সাথে করেছেন, আমার খারাপ লেগেছে। আমি যখন বললাম যে দুটো টিকিট দুজনের তো 40 টাকা হওয়ার কথা, আপনি 60 বললেন, তো আমি জানতাম না, আমার খেয়ালও করিনি। আমি অনেস্টলি আমি খেয়ালও করিনি যে 20 টাকা মানে পার্কিংয়ের জন্য, কার পার্কিং বা গাড়ি পার্কিংয়ের জন্য নেওয়া হচ্ছে। সো আমি ভুল করে বলে ফেলেছিলাম। তখন আমাকে বললো যে পড়াশুনো জানিস না। আমি তো পড়াশুনো জানি না, তো ওখান থেকে পড়ে নিয়ে। সো আমি বললাম এইভাবে কি আপনারা এইভাবে তুই করে দিয়ে কথা বলছেন, আপনারা এরকম বিহেভিয়ার করেন? তো সেটা বলতে উনিও একটু মানে রিয়েক্ট করছেন। খুবই বাজে বিহেভিয়ার করেছে, যেগুলো আমি আর বলতে চাই না। সো আই থিঙ্ক অনেকেই করছে, আমি দেখলাম, মানে অনেকেই করে। অনেকেই আমাকে বলেছিল যে ওনাদের মানে কিছু জিজ্ঞেস করলে বলতে চায় না। আমাকে বলছে কাউন্টারে বসি, মানে এমন না যে সব কিছু আপনাদেরকে ইনফরমেশান দিতে পারবো। সো ঠিক আছে, আমরা যেহেতু আপনাদের পার্ক, আমরা অবভিয়াসলি কিছু প্রশ্ন হলে আমরা জিজ্ঞেস করতে পারি। বাইরে লেখা আছে সেটা খেয়াল করিনি বলে তো আমাকে এই সমস্ত কথা বললো। যাই হোক, পরে ওনারা হয়তো গিল্টি ফিলও করছিল, বাই চান্স ভাবছে, যেহেতু ইউটিউবের ব্লগ বানাচ্ছিলাম, সো ওরা ভাবছিল যে ওনাদের ভিডিও হয়তো পোস্ট করবো। সো আমি সত্যি করিনি, কারণ আমার এত ছোটো মন না যে আমি মানুষকে খারাপ বলবো। কিন্তু অনেস্টলি আমার রিভিউ দেওয়ার, আমি মনে করি যে আমার ইউটিউবের যতজন মেম্বার আছেন, যারা আপনারা আমাকে দেখছেন, তাদেরকে জানানো দরকার। সেই জন্য বললাম অনেস্টলি যে ওনাদের বিহেভিয়ার আমার খারাপ লেগেছে। বাকি সব কিছু ভালো, খুবই মজা করেছি অ্যান্ড খুবই এনজয় করেছি। আপনারা খাবার মানে ক্যান্টিন আছে বাইরে, ওখানে অনেকে বসে খায়, এবং আপনারা ভেতর থেকেও খাবার নিতে পারেন। ভেতরেও জায়গা করা আছে, আপনারা তো দেখলেনই। সো আপনারা ভেতরেও খেতে পারেন, সবাই যেতে পারেন। এখন তো শীতের ওয়েদার, অনেকে ফ্যামিলি বাচ্চা নিয়ে, বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা আছে, স্লিপার আছে, দোলনা আছে, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। সো আর পুরোটা ঘুরে দেখতে পারিনি, মানে পুরোটা ঘুরে শেষ করতে পারিনি, কারণ আমাদের হাতে সময় ছিল না। বোনের কিছু পার্সোনাল কিছু কাজও ছিল, যার জন্য আমরা করতে পারিনি। তো এত বড় যদি ভিডিও আমরা দিতাম তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যেত। আর আই এম রিয়েলি সরি, ভিডিও অনেক লম্বা অলরেডি হয়ে গেছে, তার জন্য আমি রিয়েলি সরি। আই হোপ আপনাদের ভিডিও পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে, মেক শিওর একটা লাইক করে দেবেন। আর আপনারা চান তো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিও শেয়ার করতে পারেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আর ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশিতে থাকুন। অ্যান্ড আমরা যে পুরোটা করতে পারিনি, নেক্সট বার যদি আবার যাই তো বাকিটা আবার আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবং খুবই ভালো থাকুন, খুশি থাকুন। বাই বাই, টেক কেয়ার।